हेलो स्टूडेंट्स, वेलकम टू डब्ल्यू बी एग्जाम पोर्टल। शनि और रोববার तुम्हारे क्लास मिस गेछिलो। आज के आमी तुम्हारे जे 100 एम सी किऊ देवार कथा बोलेछिलाम पीरियडिक टेबिल थेके, अर्थात ओटा 200 एम सी किऊ एर परवर्ती पार्ट। 200 मध्ये 100 एम सी किऊ आमरा आगेई करिएछिलाम, और बाकी जे 100 सेटा आमी तुम्हारे ए निउ सीरिजटाते करिए दिच्छि। ठीक आछे? तो नीचेर कोनटी तृतीय कक्षपथ पूर्ण थाके, नीचेर कोनटीर तृतीय कक्षपथ पूर्ण थाके, वेरी इम्पोर्टेंट प्रश्न एवं वेरी कन्सेप्चुअल प्रश्न। आज के तुम्हारे जो प्रश्न रेखे जरा मुखस्त करो जस्ट पागलर मतो, तादेर पक्षे उत्तर देवा सम्भव है ना। जरा बुझे पढ़ो केवल मतो तारा आंसर दीते पारबे। और एर मध्य अनेक प्रश्न आछे जेगुलो रेलवे पढ़ा प्रश्न। प्रथम प्रश्न है तुम्हारे रेलवे पढ़ा, निजे कोनटी तृतीय कक्षपथ पूर्ण थाके। अनेकेई हंतदंत करे नियन और आर्गनेर मध्य कन्फ्यूज हो जाए, नान दागिए देवे, जदिव से भूलभावे बुझे ठीक उत्तर दागे। उत्तर एखाने नान ही हबे, उत्तर एखे क्योंकि नान है, क्योंकि क्यों नान है से बुझते हैं। मैगनेशियम एटमिक नम्बर कत हमें जी 12, तो ये जी सजाओ तेल क्य आस 2 8 2। तृतीय कक्षपथ को के कक्षपथ, एल कक्षपथ एवं एम कक्षपथ। हमें जी के कक्षपथे सर्वाधिक दुटो थकते, एल कक्षपथे सर्वाधिक 8 थकते, और एम कक्षपथे सर्वाधिक 18 थकते। क्यों आसे के कक्षपथे सर्वाधिक दुटो? तुम्हारा जानो जो 2n² फर्मूला दिए आसे, जखने एन एर भैल्यू हे 1, तेल तुम्हें बो एर टोटाल भैल्यू कत हो जाए 2 हो जाए। एल एर भैल्यू क्यों आसे? वही सेम 2n² जखने एन एर भैल्यू हे तुम्हारे 2, तेल ये कत हो जाए 8 हो जाए, तैना 2 2 4 4 2 8। और एम एर भैल्यू क्यों आसे? से ही 2n² फर्मूला दिए ही आसे, किंतु एखे एन एर भैल्यू क्यी है? एन एर भैल्यू तुम्हारे है, अच्छा जस्ट तो 2n² फर्मूला दिए आसे, जखे एन ए वैल्यू हमारे क्या है? एन ए वैल्यू है 3, तैना 3 3 9 9 2 कत है 18। वहीजन के कक्षपथे सर्वाधिक दुटो, एल कक्षपथे सर्वाधिक 8 और एम कक्षपथे सर्वाधिक 18 थकते। ठीक है, एगुलो आमरा जानी जानी बोली आमी एत स्पीडे बोललाम, जदि प्रथमबार बोलतम ताले धीरे धीरे कच्छपर मतो बोलतम। ठीक है, तो 2 8 2 मैगनेशियम के कक्षपथे दुटो, एल कक्षपथे 8 और एम कक्षपथे दुटो। तो क्लियरलि देखते एम कक्षपथे सर्वाधिक थकते 18, आछे मात्र दुटो, तो फिल तो नय, पूर्ण थाके बोलेछे, पूर्ण तो नय। नियन कत? नियन आमादेर 10, ताई ना? नियने एटमिक नम्बर कत? 10। एटा एकटा निष्क्रिय मौल, तो 2 8। ठीक आछे, एर द्वितीय कक्षपथ पूर्ण। नियनेर क्षेत्रे एकटा गुरुत्वपूर्ण ब्यापार कि बोले दिई, सेटा हच्छे नियनेर किन्तु द्वितीय कक्षपथ पूर्ण। तो एटा जदि तृतीय कक्षपथ ना बोले, एटाओ रेले परीक्षा पड़ा किन्तु, जे कोन मौलेर द्वितीय कक्षपथ पूर्ण। ठीक आछे, नियनेर किन्तु द्वितीय कक्षपथ पूर्ण, एटा मने राखबे। सेकेंड जे शेल आछे सेटा किन्तु फिल थाके। ठीक आछे, कारण एले 8টাই থাকতে পারে, এখানে 8টাই আছে। আচ্ছা, আর্গানের ক্ষেত্রে চলো, আর্গানের যে অ্যাটমিক নাম্বার সেটা আমরা সবাই জানি 18। আর্গান আর একটা নিষ্ক্রিয় গ্যাস, তো 2 8 8। ঠিক আছে, 2 8 8। এম কক্ষপথে থাকতে পারে 18টা, এখানে তো 8টা আছে, এটাও তো হবে না। সালফার, সালফার হচ্ছে 16। সালফারটা আমার খুব ভালো মনে থাকে, কেন? সালফারে দন্তস্বর আছে, সাল আর দন্তস্বর শশা উচ্চারিত হয়, আর ষোলোতেও শশা উচ্চারিত হয়, ওই জন্য সালফার 16 খুব ভালো মনে থাকে। আর 16 যদি তুমি বাংলা লেখো, দন্তস্বর সি কয় দন্তস্বর হয়, তো সালফারের দন্তস্বর আছে, 16 দন্তস্বর আছে, এভাবে আমি মনে রাখি। তো কিছু কিছু হিসেবে মনে রাখতে হয়। এখানে কী হবে? 2 8 আর 6 হবে। ঠিক আছে, তো এতেও ফিল নয়, দেখতে পাচ্ছ কোনোটাই আমার উত্তর হবে না, ওই জন্য নান আমার অ্যান্সার হবে। ঠিক আছে, চলো নেক্সট পরেরটায় যাব, ধরে বোঝাচ্ছি। ঠিক আছে, পরেরটা দেখো, ইম্পর্টেন্ট বলছে, নিচের কোনটি চতুর্থ কক্ষপথ থেকে দুটি ইলেকট্রন বেরিয়ে গেলে সেটি স্থিতিশীলতা লাভ করবে? ঠিক আছে, চতুর্থ কক্ষপথ থেকে বলেছে। ক্যালসিয়ামের ক্ষেত্রে তুমি যদি দেখো, ক্যালসিয়ামের যে অ্যাটমিক নাম্বার সেটা হচ্ছে 20, তাই না? তাহলে ভাগ কী করে হয়? 2 8 8 2, 2 8 8 2, তো এটাই আমার অ্যান্সার হবে। কারণ আমি দেখতে পাচ্ছি কে কক্ষপথ ফার্স্ট কক্ষপথ, এল দ্বিতীয়, এম তৃতীয়, এন চতুর্থ। তো এন কক্ষপথ থেকে যদি আমি দুটোকে বার করে দিই, তাহলে এর শেষ কক্ষপথে 8টা হয়ে যাবে, মানে স্থির হয়ে যাবে। তো অ্যান্সার এখানে আমার ক্যালসিয়ামই হবে। ঠিক আছে, চলো নেক্সট পরেরটাতে। আচ্ছা, আর একটা জিনিস বলে দিই, এই বেরিয়ামের ক্ষেত্রে একটা ব্যাপার আছে। বেরিয়ামের নট বেরিয়াম সরি বেরিয়াম তো তোমাদের নয়, বেরিলিয়ামের কথা বলছি। ঠিক আছে, বেরিলিয়াম, বেরিলিয়ামের অ্যাটমিক নাম্বার হচ্ছে 4। এর কে কক্ষপথে দুটো থাকে, এল কক্ষপথে দুটো থাকে। এর কিন্তু দ্বিতীয় কক্ষপথ থেকে দুটো বেরিয়ে গেলে এ কিন্তু স্থির হয়ে যাবে। ঠিক আছে,
বেরিলিয়াম দ্বিতীয় কক্ষপথ থেকে যখন দুই ওর বেরিয়ে যাবে তখন ও কিন্তু স্থির হয়ে যাবে, কারণ অ্যাটমিক নাম্বার কত? 4, এটাও একটু মনে রাখবে। তো দ্বিতীয় সেকেন্ড কক্ষপথ থেকে বললে, সেকেন্ড শেল থেকে বললে আমরা বেরিলিয়াম দিতাম, ক্যালসিয়াম ফোর্থ থেকে হয়, ঠিক আছে। চলো পরেরটাতে কী বলেছে দেখো, নিচের কোন অ্যাটমিক নাম্বার যুক্ত মৌল চতুর্থ কক্ষপথে 5টি ইলেকট্রন যুক্ত হলে সেটি স্থিতিশীল অবস্থায় আসবে, অর্থাৎ চতুর্থ কক্ষপথে 5টা ইলেকট্রন যোগ করতে হবে, তার মানে তার শেষ কক্ষপথে 3টি ইলেকট্রন থাকবে, কারণ শেষ কক্ষপথে লাস্ট শেলে যদি কারো 3টে থাকে তার সঙ্গে 5 যদি আমি যোগ করে দিই তাহলে আমি 8 পেয়ে যাব, আর 8 হলেই তো সে স্থির হয়ে যাবে। তার মানে এখানে কোন মৌল আছে যার শেষ কক্ষপথে 3টে ইলেকট্রন থাকে, ঠিক আছে, যার শেষ কক্ষপথে 3টে ইলেকট্রন থাকে। একটি হচ্ছে গ্যালিয়ামের অ্যাটমিক নাম্বার মুখস্থ রাখার কথা, আমি বলেছিলাম যে 30 পর্যন্ত মুখস্থ রাখতে, এখানে তার পরেরগুলো দিয়েছে, তো মোটামুটি 36 পর্যন্ত মুখস্থ রেখো, ঠিক আছে, অন্তত 40 পর্যন্ত মুখস্থ রেখো, কাজ মিটে যায়, ঠিক আছে। আমি 30টা পর্যন্ত করে দিয়েছিলাম, বাকি 10টা তোমরা করতে পারবে, কারণ 30টা দেখলে বাকি 10টা করাই যায়, ওকে। তো গ্যালিয়ামের ক্ষেত্রে আমরা জানি 2, 8, 18, তারপরে কী থাকে? 3 থাকে, তাই না? 8 দিয়ে 10 আর 18 28, 28 আর 3 31, তো এটাই আমার অ্যান্সার হবে, কারণ লাস্ট সেলে 3টে আছে, 3+5 করলে আমার 8 চলে আসবে, তো অ্যান্সার উইল বি গ্যালিয়াম। 32 হচ্ছে জার্মেনিয়াম, ঠিক আছে, এই গ্যালিয়াম আর জার্মেনিয়ামের মধ্যে খুব গোলায় অনেকের, 32 হচ্ছে জার্মেনিয়াম, এটা 2, 8, 18 একটা বাড়ছে মানে এখানে কী হয়ে যাবে তোমাদের 4 হয়ে যাবে, ন্যাচারাল ব্যাপার। 36 কার? ক্রিপ্টনের, ঠিক আছে, 36 হচ্ছে ক্রিপ্টন, ঠিক আছে, ক্রিপ্টনের ক্ষেত্রে কী হয়, 2, 8 এখানেই দেখো অনেকগুলো করে দিচ্ছি, ঠিক আছে, এগুলো খাতা লিখে নিতে পারো, 2, 8, 18 তাহলে 8 আর 2 10 আর 18 হচ্ছে 28 আর 8 36, শেষ কক্ষপথে 8টা থাকবে, কারণ এটা নিষ্ক্রিয় গ্যাস, ওই জন্য শেষ কক্ষপথে 8টা আছে। হিলিয়াম এক্সেপ্ট হিলিয়াম অল আদার, ঠিক আছে, এক্সেপ্ট হিলিয়াম অল আদার নিষ্ক্রিয় মৌল, ঠিক আছে, ইনঅ্যাক্টিভ গ্যাসেস হ্যাজ, আচ্ছা গ্যাসেস বলেছি তাহলে তো হ্যাভ হবে, এইট ভ্যালেন্স ইলেকট্রন, ঠিক আছে, অনলি হিলিয়াম হ্যাজ 2 ভ্যালেন্স ইলেকট্রন, কেবলমাত্র হিলিয়ামেরই অনলি 2টো ভ্যালেন্স ইলেকট্রন আছে, বাকি সমস্ত, আচ্ছা ইনঅ্যাক্টিভ গ্যাসের আরেকটা নাম হচ্ছে ইনার্ট গ্যাস, ঠিক আছে, ইনার্ট গ্যাস, অ্যাকচুয়ালি ইনার্ট লেখাই উচিত ছিল আমার, তো ইনার্ট গ্যাস মানে কি নিষ্ক্রিয়, হ্যাভ 8 ভ্যালেন্স ইলেকট্রনস, অনলি হিলিয়াম হ্যাজ 2 ভ্যালেন্স ইলেকট্রন। ভ্যালেন্স ইলেকট্রন মিনস দ্য ইলেকট্রনস দ্যাট আর অন দ্য লাস্ট শেল, ঠিক আছে, দ্যাট আর অরবিটিং অন দ্য লাস্ট শেল, ঠিক আছে, বা ইন দ্য লাস্ট শেল, ওকে। চলো গ্রামার তো এখানে পড়াচ্ছি না, সো ভুলভাল বললো অসুবিধা নেই। 35 অ্যাটমিক নাম্বার কার? 35 হচ্ছে ঠিকঠাক আগেরটার, আর ব্রোমিন খুব ভ্যালুয়েবল, ব্রোমিন তরল হ্যালোজেন, ব্রোমিন হচ্ছে তরল হ্যালোজেন, ঠিক আছে, হ্যালোজেন মৌলগুলোর মধ্যে ব্রোমিনই একমাত্র তরল, ওপরের দুটো গ্যাসীয় ফ্লোরিন আর ক্লোরিন, আর আয়োডিন আর অ্যাসিটিন হচ্ছে তোমাদের কঠিন হয়, তো ব্রোমিনের অ্যাটমিক নাম্বার হচ্ছে 13, তো কী হয়, 2, 8, 18, 7 হবে, ঠিক আছে, এটা 8 হলে এটা 7 হবে, এই হচ্ছে তোমাদের, আমি ভেঙে দিলাম এখানে, এগুলো চাইলে লিখে নিতে পারো, তো অ্যান্সার এখানে কী হবে তোমাদের, গ্যালিয়াম এখানে অ্যান্সার হবে, জিএ ফর গ্যালিয়াম, জি ফর জার্মেনিয়াম। নেক্সট চলো পরেরটাতে। আচ্ছা আর একটা জিনিস, আমি কিন্তু এর আগে তোমাদের টোটাল 30টা কিন্তু এমসিকিউ অলরেডি দিয়েছি, আজকে আমি তোমাদের আরও 25টা এমসিকিউ করাচ্ছি, ওকে, 30টা এমসি কিন্তু অলরেডি তোমাদের হয়ে গেছে, যে 100টার মধ্যে 30টা হয়ে গেছে, আজকে হলে 55টা কমপ্লিট হয়ে যাবে, নেক্সট দুটো বা একটা ভিডিওতে আমি তোমাদের টোটালটা কমপ্লিট করে দেবো। 29 কার পারমাণবিক সংখ্যা? 29 হচ্ছে কপার, তামার পারমাণবিক সংখ্যা, ঠিক আছে, মানে অ্যাটমিক নাম্বার কপার 29, তো কপারের ভাগ করো, কপার কিন্তু তোমাদের নর্মাল যে শেল অ্যারেঞ্জমেন্ট, ইলেকট্রন অ্যারেঞ্জমেন্ট, সেটা কিন্তু মেনে চলে না, ঠিক আছে, কপারের ক্ষেত্রে একটা এদিক ওদিক দেখা যায়, তোমরা জানো, তো কপারের ক্ষেত্রে আমরা কী জানি, 2, 8, 18 এবং 1 নেয়, ঠিক আছে, 2, 8, 18, 1 নর্মালি এটা বলতে পারো যে 2, তারপর 8, তারপর 18, তারপর 1, ঠিক আছে, তো কপার এইভাবে নেয়, আচ্ছা
ঠিক আছে, কপার কিন্তু এইভাবে নেয়। আচ্ছা, এবার যদি তুমি এর যদি দেখো যে কোনটি সঠিক বিন্যাস, আচ্ছা এটাই তো জিজ্ঞেস করছে কোনটা সঠিক বিন্যাস, তো করিয়ে তো দিলাম, বি এখানে অ্যান্সার হবে, 2 8 18 1 এ হচ্ছে আমার অ্যান্সার হবে, ঠিক আছে। 29 ইম্পর্ট্যান্ট, 30 পর্যন্ত তো ডেফিনেটলি মুখস্থ রাখো, আর পারলে 40 পর্যন্ত মুখস্থ রাখো, কাজে দেবে। চলো পরের কোশ্চেন্সে, ক্রোমিয়াম কিন্তু হচ্ছে ফার্স্ট মৌল যেটা ইলেকট্রন সজ্জার এক্সেপশন দেখিয়েছিল, ঠিক আছে। ক্রোমিয়ামের যে অ্যাটমিক নাম্বার সেটা হচ্ছে আমাদের 24, ক্রোমিয়াম কিন্তু মুখস্থ রেখো, ক্রোমিয়ামের অ্যাটমিক নাম্বার কত? 24। এখন দেখো কোন কোনটাতে 24 হচ্ছে, তুমি ক্লিয়ারলি দেখতে পাচ্ছ প্রথমটাতে 24 হচ্ছে, দ্বিতীয়টাতে 24 হচ্ছে, অ্যান্সার আমাদের এটা আসবে, ঠিক আছে। 24 এইভাবে ভাঙবে, 2 8 13 1, ঠিক আছে। অনেকে বলবে স্যার 2 8 এটা 12 3 হতে পারে, 12 হলে তোমার এখানে 2 হয়ে যাবে, 12 2 হতে পারে, এটাও তো হতে পারে, অ্যাকচুয়ালি নয়, ক্রোমিয়াম এইটা দেখায় 2 8 13 1, ঠিক আছে। ক্রোমিয়াম কী দেখায়? 2 8 13 1, যদিও ক্রোমিয়ামে এটাও হতে পারতো 2 8 2 8 8 10, ঠিক আছে। আর কটা আছে? আর আছে তোমাদের 14, তো এখানে কেন 14 বসে না, 2 8 14 কেন বসে না? কারণ আমরা জানি যে শেষ কক্ষপথে আমাদের সর্বাধিক 8টা ইলেকট্রন থাকতে পারে, 14 তো 8-এর বেশি, ঠিক আছে, ওই জন্য তোমাদের হয় না, 14 তো 8-এর বেশি, 2 8 10 আর 14 24 হয়ে যায়। 24 করাটাই ইম্পর্ট্যান্ট নয় কিন্তু, 24টাকে কীভাবে সাজাবে সেটা ইম্পর্ট্যান্ট না, এটা তোমরা অ্যাকচুয়ালি এই লোয়ার কেমিস্ট্রিতে বোঝা যায় না, এটা হায়ার কেমিস্ট্রিতে পড়ানো হয় যে কেন এটা এটা হয়, ঠিক আছে। হান্সের নিয়ম আছে, অনেকে হুন্স বলে, তার নিয়ম আছে, সেই নিয়ম অনুযায়ী এটা হয়, তবে 30 পর্যন্তই একমাত্র হুন্সের নিয়ম ব্যাখ্যা করা যায়, পরবর্তীকালে যখন যায় তখন হুন্সের নিয়ম তো আসে, কিন্তু কেন এটা হচ্ছে সেটা পরীক্ষা নিরীক্ষা করে দেখা হয়, ঠিক আছে। অতএব হুন্সের নিয়ম তোমরা বলবে স্যার কী কী মৌল আছে, অনেকে আমাকে প্রশ্ন করে স্যার কোন কোন মৌল আছে যে হুন্সের নিয়ম খাটে, তুমি 30 35 খুব বলছো 40 পর্যন্ত বলতে পারবে, বা হয়তো 56 পর্যন্ত, মানে বেরিয়াম পর্যন্ত তুমি বলতে পারবে, ঠিক আছে, 51 56 এরকম পর্যন্ত বলা যায়, তার বেশিতে আর এক্সপ্লেনই করা যায় না, হুন্সের নিয়ম দিয়েও এক্সপ্লেন করতে গেলে প্রবলেম হয়, তখন কী হয় এক্সপেরিমেন্ট করা হয়, দেখা হয়, এবং দেখার পরে সেটাকে অ্যানালাইজ করে তারপরেই বলা হয় এই হচ্ছে সজ্জা হবে, ঠিক আছে। অর্থাৎ আধুনিক পর্যায়ের সামনে কিন্তু ওই জাস্ট ছক নয়, ওটার উপর হাজার হাজার এক্সপেরিমেন্ট এখনও হয়ে চলেছে, ঠিক আছে। চল নেক্সট আমরা পরেরটায় যাবো। আচ্ছা, তো অ্যান্সার আমাদের কী হবে? অ্যান্সার আমাদের এটা তো হবে না, অ্যান্সার আমাদের এটা হবে, বি আমাদের কারেক্ট অ্যান্সার হবে। চল পরেরটাতে ফলাক দেখো, একটি পরমাণু যেটি তার পঞ্চম কক্ষে 3টি ইলেকট্রন গ্রহণ করে স্থিতিশীল হয়, পঞ্চম কক্ষে 3টি ইলেকট্রন গ্রহণ করে, ঠিক আছে। এবার দেখো আমরা এই দুটোকে অ্যানালাইজ করবই না, এর কারণ হচ্ছে এরা হচ্ছে ল্যান্থানাম, ঠিক আছে, ল্যান্থানয়েড, এরা হচ্ছে ল্যান্থানয়েডের মধ্যে পড়ছে, ঠিক আছে। ল্যান্থানয়েড যদি কোনো কিছু আসে তো তাদের অ্যানালাইজ করার তোমার প্রয়োজন নেই, এই কারণে প্রয়োজন নেই কারণ ল্যান্থানয়েডগুলো এদিক ওদিক হয়, কোনো নিয়মই এরা মানে না, সোজা কথা বলতে এরা সব তেজস্ক্রিয় মৌল, এই জন্য ল্যান্থানয়েডগুলো কোনো মৌল তেমনভাবে কোনো নিয়ম মানে না, ঠিক আছে। তো ল্যান্থানয়েড সিরিজ আমার দেখার দরকার নেই, কারণ আমরা জানি যে 57 থেকে 71 অ্যাকর্ডিং টু এনসিইআরটি অ্যান্ড উইকিপিডিয়া, এনসিইআরটি অ্যান্ড উইকিপিডিয়া বোথ 57 থেকে 71 নিয়েছে, ঠিক আছে, ল্যান্থানয়েড সিরিজকে, ওকে। আর অ্যাকনাইড হচ্ছে 89 থেকে 103, তোমরা জানো অ্যাকনাইড হচ্ছে 89 থেকে 103, এটা হচ্ছে অ্যাক্টিনয়েড, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের ল্যান্থানয়েড, এটা হচ্ছে আমাদের অ্যাক্টিনয়েড, এটাও এনসিইআরটি এবং উইকিপিডিয়া বোথ সেম আছে, ঠিক আছে। আচ্ছা, এবার একটা জিনিস ভালো করে দেখো, এই যেটা আমরা বলছিলাম, তো এই দুটোকে আমরা কখনোই চেক করবোই না, যেহেতু 57-এর ওদিকে গেলে আমরা চেক করবো না, 55 আর 51 চেক করার দরকার আছে। এবার দেখো 55 হচ্ছে আমাদের সিজিয়াম, ঠিক আছে, ফার্স্ট গ্রুপের মৌল, তার মানে এটা ধাতু, ফার্স্ট গ্রুপের মৌলগুলো সব ক্ষারীয় ধাতু, তাই না, সোডিয়াম পটাশিয়াম রুবিডিয়াম সিজিয়াম ফ্রান্সিয়াম জানো, এগুলো লিথিয়াম ফার্স্টে আছে ধাতু, ধাতুটা তো ডোনেট করে, এ তো নেবে বলছে, তো এটা তো হতেই পারে না অ্যান্সার, তাহলে অ্যান্সার আমাদের এটাই হবে, অর্থাৎ না চেক করেও আমরা উত্তর দিতে পারি, এ দুটোকে তো অটোমেটিক্যালি বাদ দিয়ে দেবো, ওপরেরটা হচ্ছে আমাদের সিজিয়াম, ফার্স্ট গ্রুপের মৌলগুলোর অ্যাটমিক নাম্বার মনে রেখো, ফার্স্ট গ্রুপ আমি কার কার বলে দিচ্ছি শুনে নাও ফার্স্ট ভালো করে, ফার্স্ট গ্রুপ, 17th গ্রুপ আর 18th গ্রুপ, এই গ্রুপগুলো সবকটা মৌলের অ্যাটমিক নাম্বার এবং তাদের ডিভিশন মনে রেখো, ইম্পর্ট্যান্ট, ঠিক আছে। তো সিজিয়াম হচ্ছে ধাতু, ধাতু তো নেয় না, গ্রহণ করতে বলেছে, ধাতু তো দেয় যখন তখন এ তো হবে না, তাহলে আরেকটাই পড়ে থাকে যেটা হচ্ছে 51, এটাই অ্যান্সার হবে, ঠিক আছে। 51 হচ্ছে কার অ্যাটমিক নাম্বার? অ্যান্টিমনির অ্যাটমিক নাম্বার, 51 হচ্ছে অ্যান্টিমনি, এই যে এক্সট্রা ইনফরমেশানগুলো লিখছি না এগুলোই কিন্তু মনে রেখো, 51 হচ্ছে অ্যান্টিমনি অ্যাটমিক নাম্বার, অ্যান্টিমনি হচ্ছে মেটানয়েড মানে ধাতু কল্প, ঠিক আছে, ধাতু কল্প,
ফার্স্ট মেটালয়েডের নাম কি আমরা জানি, এখন ওইটা এনসিআরটি। এনসিআরটি আগে তোমাদের সিলিকন বলতো, এখন আর বলে না, যেহেতু উইকিপিডিয়াও আপডেট করেছে তো এনসিআরটিও আপডেট করেছে। ফার্স্ট মেটালয়েড হচ্ছে তোমাদের বোরন, ঠিক আছে। আগে 2019 বা 2018 তোমরা দেখবে আমারও ক্লাসে আমি সিলিকন বলেছিলাম, তখন সিলিকন ছিল, কিন্তু এখন এনসিআরটি আপডেট করে দিয়েছে, তো এখন বোরন হচ্ছে এনসিআরটি ওয়াইজ এবং বোথ উইকিপিডিয়া ওয়াইজ হচ্ছে বোরন হচ্ছে ফার্স্ট। তো অ্যান্টিমনি হচ্ছে ধাতু কল্প, এর যে অ্যাটমিক নাম্বার সেটা হচ্ছে 51। ডিভাইড কী করা হয়, 2, 8, 18, 18, 18, 18, 36, 10, 46, 46, 5, এই হচ্ছে ডিভিশন হয়। তাহলে 2, 8, 18, 18, 5 দেখতে পাচ্ছ, শেষ কক্ষপথে পাঁচটা আছে, পাঁচটা থাকলে আর তিনটে নিলে তবেই তো ওর আট হবে, ওই জন্য এটাই আমার অ্যান্সার হবে। তো আমার অ্যান্সার আমাদের কী হবে, বি এখানে কারেক্ট অ্যান্সার, ঠিক আছে। দেখো অনেকগুলো ইনফরমেশান কিন্তু এখান থেকে পেয়ে গেলে, ঠিক আছে। চল নেক্সট আমরা পরেরটায় যাব। একটু আগে এই প্রশ্ন উত্তর দিয়েছি, এটা মনে রাখবে, প্রথম কোন মৌল ইলেকট্রন কক্ষপথ বিন্যাসে ব্যতিক্রমী ভূমিকা দেখায়, সেটা হচ্ছে ক্রোমিয়াম, ঠিক আছে, এটা মনে রাখো। চলো পরের প্রশ্ন, পরেরটা ইম্পর্ট্যান্ট, প্রথম ডি ব্লক মৌল নিচের কোনটি, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। প্রথম ডি ব্লক মৌল হচ্ছে তোমাদের স্ক্যান্ডিয়াম, ঠিক আছে, স্ক্যান্ডিয়াম, এসসি স্ক্যান্ডিয়াম, ঠিক আছে। প্রথম পি ব্লক মৌল কোনটা, সেটা হচ্ছে বোরন। প্রথম পি ব্লক খোলে কিসে, বোরনে করে। বোরনের অ্যাটমিক নাম্বার কত, 5, ঠিক আছে। বোরনের যে অ্যাটমিক নাম্বার সেটা কত, 5, এটা দেখিয়ে দিই, 1s2 2s2 2p6, ঠিক আছে, 1s2 2s2 2p6। তাহলে পি এখানে খুলবে, দেখো বোরনের ক্ষেত্রে 1s2 দুটো ঢুকলো, 2s2 দুটো ঢুকলো, 2p1 হয়, 2 2 4 4 1 5। দেখো এখানে প্রথম পি শেল খুলছে, ঠিক আছে, এর আগে পর্যন্ত পি শেল খোলে না, সাফ শেল আর কি, কিন্তু পি এখানে খুলে যাচ্ছে। তো এখানে অ্যান্সার তোমাদের কী হবে, বোরন এখানে অ্যান্সার হবে, ঠিক আছে। বোরনের অ্যাটমিক নাম্বার হচ্ছে 5, দেখো এই যে ওপরে এগুলো গুনবে, 2 আর 2 4 আর 1 5, দেখো এর অ্যাটমিক নাম্বার 5, ওপরে দেখো 5 হচ্ছে, ঠিক আছে। চলো নেক্সট পরেরটাতে, আচ্ছা এই ধরনের প্রশ্ন বিগত বছরে প্রচুর রেলে পড়েছে, এটা আমি তোমাদের রেলের থেকেই নিয়েছি। আর্গান 4s2 3d7, এটি নিচের কোনটির ইলেকট্রন সজ্জা, ভেরি ইম্পর্ট্যান্ট। এর জন্য তোমাকে মনে রাখতে হবে আর্গনের ইলেকট্রন যে নাম্বার, সরি অ্যাটমিক নাম্বার, সেটা তোমাকে মনে রাখতে হবে। আর্গনের কত, 18, 18-র পরে তুমি কী করবে, তুমি এই 2 এবং 7 যোগ করবে। অ্যাকচুয়ালি এটা 4s2 মাথায় থাকে এবং 3d7 7টাও মাথায় থাকে, তো মাথার এই পাওয়ার দুটোকে তুমি যোগ করবে 18-র সাথে, টোটাল কত পাচ্ছ সেটা দেখবে। তাহলে 18 প্লাস এখানে 2 20 প্লাস এখানে 7 মানে 27, তো অতি পরিচিত মৌলের অ্যাটমিক নাম্বার, সেটা হচ্ছে কোবাল্ট। এখানে অ্যান্সার তোমাদের কী হবে, কোবাল্ট। কী বললাম বুঝতে পারলে, যেটা আমাদের থার্ড ব্র্যাকেটের মধ্যে থাকবে, থার্ড ব্র্যাকেটের মধ্যেই নর্মালি থাকে, এটাই লেখার নিয়ম, ঠিক আছে। তো আর্গানের অ্যাটমিক নাম্বার কত আমরা দেখতে পেলাম, 18, তার সঙ্গে কী করবে, যেগুলো থাকবে তার মাথার পাওয়ার, অ্যাকচুয়ালি এটা নিচে লেখা আছে কিন্তু অ্যাকচুয়ালি নিচে থাকে না, মাথার পাওয়ারে লেখা থাকে। তো 4s2 মানে এসে সর্বাধিক দুটো থাকতে পারে, আর 3d7, ঠিক আছে, তো 7, তাই 2 আর 7 হচ্ছে আমাদের কত, 9। পরেরটা দেখো, বলছে আর্গান 3d10 4s2, এটি নিচের কোনটির ইলেকট্রন সজ্জা। তো আমরা একটু আগেই জানলাম যে আর্গানের হচ্ছে আমাদের 18 হয়, তাই না। তার সঙ্গে আমাদের কী কী আছে, এখানে 10 আছে, এখানে 2 আছে, একটু আগে আমি তোমাদের শর্টকাট বলে দিয়েছি, তো এখানে 10 যোগ করো প্লাস এখানে 2 যোগ করো মানে 12, তাই না। 12 আর 18 কত হয়, 30 হয়। 30 কার অ্যাটমিক নাম্বার, আমরা জানি জিঙ্কের অ্যাটমিক নাম্বার, তাই অ্যান্সার এখানে জিঙ্ক হবে, দেখো কত ইজিলি বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে। শুধু তোমাদের এইখানটা জানতে হবে, এইটা তোমাদের মুখস্থ রাখতে হবে, আর মনে রাখবে এখানে নিষ্ক্রিয় গ্যাসই দেবে, এই যে থার্ড ব্র্যাকেট যেখানে আছে এই জায়গায় তোমাদের ইনার্ট গ্যাসই দেবে। ইনার্ট গ্যাস মানে কি, নিষ্ক্রিয় গ্যাস, কারণ ইনার্ট গ্যাসের ওপরেই তার বাকিগুলো দাঁড়ায়, ঠিক আছে। প্রত্যেকটা মৌল ইনার্ট গ্যাসের মতনই কী চায়, তার যে সজ্জা বা অ্যারেঞ্জমেন্ট সেটা চায়, ঠিক আছে। তো এখানে নিষ্ক্রিয় মৌলই দেবে, অন্য কিছু দেবে না, তো তোমরা নিষ্ক্রিয় মৌলটাকে মুখস্থ রেখো, প্রত্যেকটা নিষ্ক্রিয় মৌল যা আছে তার অ্যাটমিক নাম্বার মুখস্থ রেখো, তাহলে এই প্রশ্নগুলোর অ্যান্সার দেওয়া তোমাদের পক্ষে ইজি হয়ে যাবে, ঠিক আছে। তো জিঙ্ক এখানে অ্যান্সার হবে। চলো পরেরটাতে, পরেরটা দেখো, নিয়ন দিয়েছে তোমাদের, নিয়নের অ্যাটমিক নাম্বার সবাই জানি আমরা 10, নিয়নের অ্যাটমিক নাম্বার 10, নিয়ন 10, ঠিক আছে, হিলিয়াম 2, নিয়ন 10, আর্গান 18, তাহলে নিয়ন আমাদের 10 হয়। তারপর যোগ করে এগুলো 2 প্লাস 3, তার মানে 2 প্লাস 3 কত হয় আমাদের, 2 প্লাস 3 5 হয়, অর্থাৎ এখানে টোটাল কত আছে, 10 প্লাস 5 মানে 15,
অর্থাৎ এখানে যে মৌলটা চাইছে তার অ্যাটমিক নাম্বার আমাদের কত হবে, 15 হবে। তো কার অ্যাটমিক নাম্বার 15 হয়, ফসফরাসের অ্যাটমিক নাম্বার 15 হয়, তো অ্যান্সার আমাদের কী হবে এখানে, ফসফরাস হবে। দেখো কত ইজিলি অ্যান্সার বেরোচ্ছে। চলো নেক্সট পয়েন্টটাতে, এটা রেলে পড়ার প্রশ্ন, আর্গন, আর্গন অ্যাটমিক নাম্বার একটু আগে আমরা জেনেছি যে 18 হয়। তারপর তোমাদের কী রয়েছে, 3D5 আর 4S2 রয়েছে, ঠিক আছে। তাহলে 5+2, প্রথম দিকের সংখ্যাগুলো নেবে না, পরেরগুলো, পরেরগুলো মাথায় থাকে, এখানে অ্যাকচুয়ালি নিচের দিকে নেমে এসছে। তো 18+5+2 তার মানে 7, মানে 25, ঠিক আছে। 25 কার অ্যাটমিক নাম্বার, সবাই জানো যে 25 হচ্ছে ম্যাঙ্গানিজের অ্যাটমিক নাম্বার, 25 হচ্ছে ম্যাঙ্গানিজের অ্যাটমিক নাম্বার, MN। তো অ্যান্সার এখানে কী হবে তোমাদের, ম্যাঙ্গানিজ হবে, ঠিক আছে। একটু ঠিক করে লিখে দিই, এটা ম্যাগনেশিয়াম আর ম্যাঙ্গানিজের মধ্যে গোলায়, তো অ্যান্সার তোমাদের এখানে কী হবে, MN বা ম্যাঙ্গানিজ হবে, 25 হচ্ছে ম্যাঙ্গানিজের অ্যাটমিক নাম্বার। চলো নেক্সট পয়েন্টটা যাবো। দেখো আর্গান আবার দিয়েছে, আর্গানের অ্যাটমিক নাম্বার একটু আগে আমরা দেখলাম যে 18 হয়। জেনারেলি আর্গান এবং নিয়ন এই দুটো খুব বেশি আসে, ঠিক আছে। 3D10, তো 10 নাও, 4S2, তো 2 নাও, 4P3, তো 3 নাও। দেখতে পাচ্ছ এটা খুব বড় হবে, তো বড় কার আছে সেটাই হবে, তো এখানে তো সব পার্টেরই বড় আছে। তো চলো যোগ করে নেওয়া যাক, যোগ করে নেওয়া যাক, 18+10 28+2 30 আর 3 33, 33 কার অ্যাটমিক নাম্বার, আর্সেনিকের অ্যাটমিক নাম্বার। অ্যান্সার আমাদের কী হবে এখানে, আর্সেনিক হবে, ঠিক আছে। কার অ্যাটমিক নাম্বার এটা, আর্সেনিকের অ্যাটমিক নাম্বার, কত ইজিলি। চলো পরেরটাতে দেখো কি বলেছে, বলেছে আয়োডিনের সঠিক ইলেকট্রন সজ্জা কোনটা, এটা রেলে পড়া প্রশ্ন, ঠিক আছে। এ ধরনের প্রশ্ন কিন্তু রেলে পড়েছে, আয়োডিনের সঠিক ইলেকট্রন সজ্জা কোনটা, আয়োডিনের অ্যাটমিক নাম্বার কত, আই এর সিম্বল, অ্যাটমিক নাম্বার কত, 53। তো দেখো কোথায় যোগ করে তুমি 53 পাচ্ছ, যদি দুটোতে যোগ করে 53 পাও তখন একটু প্রবলেম হয়, ঠিক আছে, তখন একটু অন্য কিছু দেখতে হয়। আচ্ছা প্রথমটা দেখো, আমরা লাস্টেরটা ইজিলি কেটে দিতে পারি, কেন কেটে দিতে পারি, কারণ আমাদের S3 আছে, S3 কোথাও হয় না, মনে রাখবে S এর পরে ওপরে 2ই হয়, সর্বোচ্চ S এর ওপরে কী হতে পারে, 2 হতে পারে, তো S3 তো হয় না, তো ফার্স্ট D তো রং এখানে দেখতেই পাচ্ছি আমি। তো চলো এটা তো রং হয়ে গেল, বাকি তিনটে চলো দেখা যাক কার ক্ষেত্রে হয়। দেখো ক্রিপ্টন, ঠিক আছে, ক্রিপ্টনের অ্যাটমিক নাম্বার কত, ক্রিপ্টনের অ্যাটমিক নাম্বার হচ্ছে আমরা জানি 36, ঠিক আছে। তাহলে 36+10, এই যে 10+2+5, 36+10 হচ্ছে তোমাদের 46, 46+2 হচ্ছে তোমাদের 48, 48+5 হচ্ছে তোমাদের 53। তাহলে ফার্স্ট অপশান ইজ দ্য কারেক্ট অপশান, ঠিক আছে, বাকিগুলো একটা অন্য অপশানে দাঁড়াচ্ছে না, আমরা দেখতেই পাচ্ছি। বাকিগুলো দেখো সব কম কম আছে, এটা যেমন 8 আছে, 8 হলে তো চলবে না, তো এটা কেটে গেল, ঠিক আছে। 8 মানে এর থেকে 2 কমে যাবে, তার মানে এটা 51 হয়ে যাবে, ঠিক আছে, এগুলো হবে না, 19 হয়ে যাচ্ছে, 19 তো হয় না, এখানে গেল কেটে। তো ফার্স্ট অপশান ইজ দ্য কারেক্ট অপশান, ওকে। এগুলো কীভাবে করবে, আগেরগুলো তো বুঝতেই পেরেছো, ওইগুলো থাকলে ইজি হবে তোমাদের ক্ষেত্রে। এটা দেখো ক্রিপ্টনেরটা তুমি মাথায় আনবে, ক্রিপ্টনের কত হয়, 36 হয়, জেনোনের কত হয়, 54 হয়, রেডনের কত হয়, 86 হয়, ঠিক আছে, এই কটা মনে রাখলেই হবে। হিলিয়ামের 2 হয়, যদি কারোর মাথায় না থাকে আমি তোমাদের বলে দিচ্ছি, মনে রাখো হিলিয়ামের হচ্ছে 2 হয়, ঠিক আছে। তারপর কী হয়, নিয়ন, নিয়ন হচ্ছে কত হয়, 10 হয়। তারপর কী হয়, আর্গান, আর্গানে কত হয়, 18 হয়, ঠিক আছে। এরপরে আসে ক্রিপ্টন, ক্রিপ্টনে কত হবে, 18+18 মানে 36 হবে, ঠিক আছে। ক্রিপ্টনের পরে আসে তোমাদের জেনন, 54, জেননের পরে আসে রেডন, রেডন হচ্ছে তোমাদের 86, এর সঙ্গে যোগ করো পেয়ে যাবে, 36 যোগ করলেই পেয়ে যাবে, ঠিক আছে। হ্যাঁ তো তোমাদের কত হয়, 86 হবে, ওকে। তো বুঝতে পারলে, 36 না 32 যোগ করতে হবে। দেখো কীভাবে আসে আমি কীভাবে মনে রাখি আমি তোমায় বলে দিই, এই দুটো ক্ষেত্রে তোমাদের 8 যোগ করতে হয়, আমি আগের দিনও বলেছিলাম, এখানে 8, এখানে 8 যোগ করতে হয়, ঠিক আছে। তার পরেরটা তোমাদের 18 যোগ করতে হয়, তার পরেরটাও তোমাদের 18 যোগ করতে হয়, 18, হ্যাঁ 18 যোগ করতে হয়, আর লাস্টেরটা তোমাদের যোগ করতে হয় 32, এরপরে আরেকটা থাকে সেখানেও তোমাদের 32 যোগ করতে হয়, বাট সেটা দরকার পড়ে না, ঠিক আছে। এখানে এই রেডন পর্যন্ত মনে রাখলেই তোমাদের চলবে, ওকে, রেডন পর্যন্ত মনে রাখলেই তোমাদের কী হবে, চলবে। আচ্ছা নেক্সট চলো পরেরটাতে, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, চলো পরেরটায়, অ্যান্সার আমাদের এখানে এ অপশান ইজ দ্য কারেক্ট অপশান, পরেরটা চলো। পরেরটা দেখো, সবথেকে ভারী স্থিতিশীল হ্যালোজেন মৌল কোনটি, যদি স্থিতিশীল না বলতো তাহলে অ্যাস্টাটিন অ্যান্সার হতো,
স্থিতিশীল বলেছে তো আয়োডিন অ্যান্সার হবে, কারণ এটা হচ্ছে রেডিও অ্যাক্টিভ, অ্যাস্টাটিন হচ্ছে রেডিও অ্যাক্টিভ, ঠিক আছে? তো অ্যাস্টাটিন কিন্তু স্থিতিশীল নয়, স্টেবল নয়, নন স্টেবল, এতটাই নন স্টেবল যে একে পাওয়াই যায় না, ঠিক আছে? সব থেকে রেয়ারেস্ট এলিমেন্ট হচ্ছে অ্যাস্টাটিন, যাকে পাওয়াই যায় না, এবং প্রাকৃতিক উপায়ে প্রাপ্ত রেয়ারেস্ট এলিমেন্ট হচ্ছে অ্যাস্টাটিন, ঠিক আছে? রেডিও অ্যাক্টিভ, এতটাই নন স্টেবল হয়। আচ্ছা, আয়োডিন হচ্ছে হ্যালোজেন মৌলগুলোর মধ্যে অ্যাস্টাটিনকে ছাড়লে আয়োডিন হচ্ছে সবথেকে ভারী এবং স্থিতিশীল, সবথেকে ভারী এবং স্থিতিশীলকে সে হচ্ছে আয়োডিন, ঠিক আছে? তো আমি তোমাদের বলে দিচ্ছি, প্রথমে থাকে আমাদের ফ্লোরিন, নেক্সট হচ্ছে ক্লোরিন, তারপরে হচ্ছে আয়োডিন, সরি, তারপর হচ্ছে ব্রোমিন, নট আয়োডিন, তারপরে তোমাদের থাকে ব্রোমিন, তারপরে তোমাদের আয়োডিন, তারপরে তোমাদের অ্যাস্টাটিন, এই হচ্ছে তোমাদের সিরিজ হয়, ঠিক আছে? প্রথমে ফ্লোরিন, তারপর ক্লোরিন, তারপর ব্রোমিন, তারপর আয়োডিন, তারপর অ্যাস্টাটিন। ফ্লোরিনের অ্যাটমিক নাম্বার সবাই জানো, 9, তার সঙ্গে 8 যোগ করো, এটা পাবে, এর সঙ্গে তুমি যোগ করো 18, ঠিক আছে? 17 সঙ্গে কত যোগ করবে, 18 যোগ করবে, 35 পাবে। তারপরেরটাও তোমাকে কী করতে হবে, 18 যোগ করতে হবে, 53 পাবে। তারপরেরটা করতে গেলে তোমাকে 32 যোগ করতে হবে, অর্থাৎ 85 পাবে, ঠিক আছে? অ্যাস্টাটিন, এই হচ্ছে তোমাদের সিরিজ হয়। আচ্ছা, আমি যে 8, 18 কেন বলছি এটা তো জানো তোমরা, তোমরা জানো যে ফার্স্ট এবং সেকেন্ড গ্রুপে, যারা জানো না তার জন্য আরেকবার বলে দিই, ফার্স্ট এবং সেকেন্ড গ্রুপে কতগুলো এলিমেন্ট আছে। ফার্স্টে আছে আমাদের 2, সেকেন্ডে কটা আছে আমাদের 8, থার্ডে কটা আছে আমাদের 8, ফোর্থে কটা আছে আমাদের 18, ফিফথে কটা আছে আমাদের 18, সিক্সথে কটা আছে আমাদের 32, সেভেন্থে কটা আছে আমাদের 32, ঠিক আছে? কী বললাম, ফার্স্ট গ্রুপে, অ্যাকচুয়ালি ফার্স্ট গ্রুপ নয়, ফার্স্ট পর্যায়, কারণ গ্রুপ তো আমরা এখানে আলোচনা করছি না, পর্যায়ে আলোচনা করছি। ফার্স্ট পর্যায়ে কতগুলো এলিমেন্ট থাকে, 2, সেকেন্ড পর্যায়ে কতগুলো এলিমেন্ট থাকে, 8, থার্ড পর্যায়ে কতগুলো থাকে, 8, ফোর্থ পর্যায়ে 18, ফিফথ পর্যায়ে 18, সিক্সথ পর্যায়ে 32, সেভেন্থ পর্যায়ে 32, ঠিক আছে? পর্যায় ওয়াইজ, পয়েন্ট টু বি নোটেড, এটা কিন্তু গ্রুপ ওয়াইজ নয়, পর্যায় ওয়াইজ, গ্রুপ ওয়াইজ পড়ে না, পর্যায় ওয়াইজই পড়ে, ঠিক আছে? আর পর্যায় ওয়াইজই এভাবে গোনা যায়, ওকে, গেল? চলো নেক্সট, পরেরটা যাবো আমরা। তৃতীয় সবথেকে হালকা হ্যালোজেন মৌল যেটি আসলে তরল, অর্থাৎ যেটা আসলে তরল কিন্তু ঘরের উষ্ণতায় গ্যাসীয় পদার্থে পরিণত হয়, সেটা হচ্ছে আমাদের ব্রোমিন। হ্যালোজেন মৌল তরল হচ্ছে ব্রোমিন, ঠিক আছে? অ্যাস্টাটিন আর আয়োডিন হচ্ছে কঠিন, যদিও অ্যাস্টাটিনকে পাওয়াই যায় না প্রায়, ফ্লোরিন হচ্ছে গ্যাসীয়, শুধু ফ্লোরিন নয়, ক্লোরিনও গ্যাসীয়, ঠিক আছে? তো তরল বলেছে অ্যান্সার আমাদের কী হবে এখানে, ব্রোমিন এখানে কারেক্ট অ্যান্সার হবে, এটা আমাদের অ্যান্সার হবে, ঠিক আছে? চলো পরেরটাতে। হ্যাঁ, ভায়োলেট গ্যাস, ঠিক আছে, কোনটা, সেটা হচ্ছে তোমাদের আয়োডিন। আয়োডিনকে উত্তপ্ত করলে, গ্যাসীয় পরিণত হলে, গ্যাসীয় অবস্থায় এটা কিন্তু ভায়োলেট কালার ধারণ করে। নেক্সট চলো পরেরটাতে। আচ্ছা, এটা রেলে পড়েছিল, একটু অড টাইপের প্রশ্ন, কারণ কেমিস্ট থেকে এরকম প্রশ্ন হয়তো আসে না, বাট পড়েছিল। প্রথম বিশ্বযুদ্ধে কোন হ্যালোজেন মৌলকে পয়জন গ্যাস হিসেবে ব্যবহার করা হয়েছিল, সেটা হচ্ছে আমাদের ক্লোরিন। ক্লোরিনকে কিন্তু পয়জন গ্যাস হিসেবে ব্যবহার করা হয়েছিল, ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, আগে আমি খুব একটা কোনো পরীক্ষায় দেখিনি, বাট রেলওয়েতে এটা পড়েছিল, পয়জন গ্যাস হিসেবে ক্লোরিনকে ব্যবহার করা হয়েছিল, ঠিক আছে? প্রথম বিশ্বযুদ্ধ, ওয়ার্ল্ড ওয়ার ফার্স্ট। চলো পরের প্রশ্ন, পরের প্রশ্ন, সবথেকে হালকা হ্যালোজেন মৌল কোনটি। সবথেকে হালকা হ্যালোজেন মৌল হচ্ছে আমাদের ফ্লোরিন, ওপরে হালকা থাকে আর নিচের দিকে গ্রুপে ভারী আসে, ঠিক আছে? তো সবথেকে হালকা হচ্ছে ফ্লোরিন, তারপর ক্লোরিন, তারপর ব্রোমিন, তারপর আয়োডিন, তারপরে আমাদের অ্যাস্টাটিন, ঠিক আছে? চলো নেক্সট, পরের প্রশ্ন। আচ্ছা, এই প্রশ্নটা আলোচনা করার আগে আমি তোমাদের ফার্স্ট লিখে দিই, কোন গ্রুপের ভ্যালেন্স ইলেকট্রন, মানে ভ্যালেন্স ইলেকট্রন তো তোমরা জানো, যেটা আমি তোমাদের বলেছিলাম, যোজ্যতা কী সেটা একটু লিখে দিই, ঠিক আছে? ফার্স্ট গ্রুপের যে যোজ্যতা, প্রথম যে গ্রুপ, ফার্স্ট গ্রুপ, প্রথম গ্রুপের যোজ্যতা হচ্ছে 1, ঠিক আছে? সেকেন্ড গ্রুপ, এদিকে আমি গ্রুপ লিখব, এদিকে আমি তোমাদের তার যোজ্যতা লিখে দেবো, সেকেন্ড গ্রুপের যোজ্যতা হচ্ছে তোমাদের 2, এ দুটো কোনো প্রবলেম হয় না, ঠিক আছে? তিন নম্বর গ্রুপের যোজ্যতা জানা নেই, তার কারণ তিন নম্বর গ্রুপের যোজ্যতা ভ্যারিয়েবল হয়, অর্থাৎ চেঞ্জ হয়, ওকে? 13 গ্রুপ,
যেগুলো লিখে দিচ্ছি এগুলোই তোমাদের পড়ে, কারণ এগুলো জোজোতে স্টেবল হয়। 13 গ্রুপের জোজোতে হচ্ছে তোমাদের 3 হয়, ঠিক আছে। 15th গ্রুপ, এরও জোজোতে তোমাদের 3 হয়। 17th গ্রুপ, এর জোজোতে তোমাদের 1 হয়। এগুলো এনসিইআরটিতে লিস্ট করা আছে, কারণ এগুলো স্টেবল ধর্ম দেখায়, ঠিক আছে। আচ্ছা, নেক্সট হচ্ছে তোমাদের 14th গ্রুপ। 14টা আমি এখানে বাদ দিয়ে গেছি, 14 আর 16 এখানে লিখে দিচ্ছি, ঠিক আছে। 14th গ্রুপ, 14th গ্রুপের যোজোতে হচ্ছে তোমাদের 4 হয়, ঠিক আছে। 14th কেন আমি 13 আর 15 একসঙ্গে লিখলাম, কারণ এই দুটো একসঙ্গে হয়, ওই জন্য তোমাদের একসঙ্গে লিখে দিলাম, ঠিক আছে। 16th এই লিখছি, ঠিক আছে, এই দুটোকে একসঙ্গে ধরবে, এই এইটা আর এইটা, ঠিক আছে। সেকেন্ড এবং 16th কী হয়, সেম হয়। নেক্সট হচ্ছে তোমাদের 18th, 18th হচ্ছে তোমাদের নিষ্ক্রিয় গ্যাস, ইনার্ট গ্যাস, তো 0 হবে এর যোজ্যতা, ওকে। তো এগুলো হচ্ছে তোমাদের স্টেবল, স্টেবল বলে আমি তোমাদের উদাহরণস্বরূপ দিলাম এখানে, ঠিক আছে। খুবই ইম্পর্টেন্ট কিন্তু, তো দেখতে পাচ্ছি যে ফার্স্ট এবং 17th একসঙ্গে তো একটা কাজ করা যেতে পারে। তো 17টাকে এখান থেকে মুছে দিয়ে আমি ফার্স্টের সঙ্গে জুড়ে দিচ্ছি, বেটার তোমরা বুঝতে পারবে, ঠিক আছে। 17th গ্রুপ আর ফার্স্ট গ্রুপ, এই দুটোর যোজ্যতা সেম হয়, ঠিক আছে। 17 গ্রুপের যোজ্যতা 1, ফার্স্ট গ্রুপের যোজ্যতা তোমাদের কী হয়, 1 হয়। সেকেন্ড গ্রুপ এবং 16 গ্রুপের যোজ্যতা 2 হয়। 13th এবং 15 গ্রুপের যোজ্যতা একই হয়, 3 হয়, ঠিক আছে। 13 এবং 15th আর হচ্ছে 18 গ্রুপ কত হয়, ইনার্ট গ্যাস, তো 0 হয়। এবার দেখো তোমাদের কী বলেছে, তোমাদের বলেছে যোজ্যতা অনুসারে ঊর্ধ্বক্রম সাজাতে বলেছে, অর্থাৎ সব থেকে ছোটোটা কোনো একটা দিকে থাকবে, বড়োটা তার অপর মানে অপর দিকে থাকবে। দেখো 17th, আচ্ছা একটা জিনিস তুমি ভালো করে ভাবো, এই প্রথমটা তো দেখেই কেটে যাচ্ছে, কেন, কারণ 18 গ্রুপের যোজ্যতা 0, সেকেন্ড গ্রুপের যোজ্যতা তো মিনিমাম তোমাদের 2, তো বুঝতেই পারছো এটা এর থেকে বড় তো হবে না, সুতরাং এটা কেটে যাচ্ছে ফার্স্ট। আচ্ছা এটাও তোমাদের কেটে যাচ্ছে, কেন কেটে যাচ্ছে, এখানেও দেখো 18 গ্রুপকে সেকেন্ড গ্রুপের থেকে বড় করে বলা আছে, এটাও কেটে যাচ্ছে, তাহলে অ্যান্সার আমাদের এখানে বি হবে। একবার চেক করে নাও, দেখো 18 গ্রুপ 0, 17 গ্রুপ হচ্ছে আমাদের 1, সেকেন্ড গ্রুপ হচ্ছে আমাদের 2, 15 গ্রুপ হচ্ছে আমাদের 3। তাহলে সব থেকে বেশি যেটা সেটা হচ্ছে বড়, যেটা সেটা 15, সে একদম শেষে আছে, আর তার অপোজিটে আছে তোমাদের 18। দেখো গ্রেটার দ্যান গ্রেটার দ্যান গ্রেটার দ্যান বলে এসছে, তো অ্যান্সার আমাদের কী হবে এখানে, বি আমাদের অ্যান্সার হবে। ঊর্ধ্বক্রম কথার মানে হচ্ছে ছোটো থেকে বড়, ঊর্ধ্বক্রমে মানে ছোটো থেকে বড়, ঠিক আছে। চলো নেক্সট পরেরটায় যাব। আচ্ছা পরেরটা দেখো, এখানে বলেছে যোজক ইলেকট্রন অনুসারে, তো আমরা জানি যে 13তম গ্রুপ, দেখো আমি তোমাদের বলেছিলাম যে ফার্স্ট গ্রুপ, ঠিক আছে, ফার্স্ট গ্রুপের যোজক ইলেকট্রন কত হয়, 1, সেকেন্ড গ্রুপের যোজক ইলেকট্রন কত হয়, 2, এটা মনে রাখা সোজা। 13 গ্রুপের যোজক ইলেকট্রন কত হয়, 3, 14 গ্রুপের কত হয়, 4, 15 গ্রুপের কত হয়, 15তম গ্রুপের কত হয়, 5, 17th, তার আগে 16th লেখো, 16th কত হয়, 6, 17 গ্রুপে কত হয়, 7, আর 18 গ্রুপে কত হয়, 8 হয়, ঠিক আছে। এটা আমি তোমাদের আগের দিন বলেছিলাম, ঠিক আছে। মাঝখানে আমি তোমাদের বলেছিলাম 3 থেকে 12 পর্যন্ত বাদ দেবে, কারণ ওটা আনস্টেবল হয়, বাকিগুলো সব নর্মাল ট্রেন দেখায়, ওকে। এই হচ্ছে তোমাদের লিখে দিলাম। এবার দেখো এটা ঊর্ধ্বক্রমে তোমাদের সাজাতে বলেছে, ওকে। তো সব থেকে কম যেটা, দেখো দেখতেই পাচ্ছ আমাদের এটাই আমাদের অপশন হওয়া উচিত, সি আমাদের অপশন হওয়া উচিত, কারণ 18 গ্রুপের 8, 15 গ্রুপের 5, 14 গ্রুপের 4, 13 গ্রুপের 3। তো দেখতেই পাচ্ছ 13 সব থেকে কম হবে, 18 সব থেকে বেশি হবে, তো যোজক ইলেকট্রন এইটা তোমাদের রাইট হবে, সি আমাদের কারেক্ট অ্যান্সার হবে, ঠিক আছে। এটা রেলওয়েতে পড়া প্রশ্ন, যে দুটো প্রশ্ন আলোচনা করলাম 21 দাগ আর 22 দাগ, দুটোই রেলওয়েতে পড়া। চলো নেক্সট পরেরটাতে। পরের প্রশ্ন, ইলেকট্রন কক্ষপথ সংখ্যা আধুনিক পর্যায় সারণীতে গ্রুপে নিচের দিকে, যত তুমি নিচের দিকে নামবে ইলেকট্রন কক্ষপথ সংখ্যা কী হয় তোমার, বাড়তে থাকে। যেমন একটা এক্সাম্পল দিই তোমাদের, সাপোজ ধরো তোমাদের, চলো নিষ্ক্রিয় গ্যাসে এক্সাম্পলই দিই, হিলিয়াম, হিলিয়ামের অ্যাটমিক নাম্বার কত, 2, তাহলে সজ্জিত কীভাবে হয়, একটাই থাকে, একটাই কক্ষপথ থাকে, কে কক্ষপথ, 2 থাকে, তাতে কে কক্ষপথে 2 থাকে, ঠিক আছে। আমি দাগটা মুছে দিচ্ছি তাহলে তোমাদের, বা চলো আরেকবার লিখে দিই, হিলিয়ামের অ্যাটমিক নাম্বার কত, 2, কে কক্ষপথে 2 ঢুকে যায়, ঠিক আছে, হিলিয়াম। তারপরে হচ্ছে আমাদের নিয়ন, নিয়নের অ্যাটমিক নাম্বার কত আমরা জানি, 10। দেখো কে কক্ষপথ দরকার হয়, এল কক্ষপথ দরকার হয়, 2 আর 8 থাকে। নিয়নের পরে আমাদের কী আসে, আর্গান আসে,
18, কে কক্ষপথে দুটো, এল কক্ষপথে আটটা, এম কক্ষপথে আমাদের আটটা থাকে, ঠিক আছে, কে এল এম। ওকে, নেক্সট আর্গান, হিলিয়াম, নিয়ন, আর্গান, তারপর ক্রিপ্টন, ঠিক আছে, ক্রিপ্টন। ক্রিপ্টন অ্যাটমিক নাম্বার কত আমরা জানি, 36। কে কক্ষপথে দুটো, এল কক্ষপথে আটটা, এম কক্ষপথে দুই আর আট, 10, 18 হবে তাহলে, এম কক্ষপথে 18। কে এল এম এন, সরি, এম কক্ষপথ, এম কক্ষপথে কটা হবে তোমাদের, আটটা। তো দেখো 2, 8, 18, 8, তো তুমি দেখতে পাচ্ছ কি একটা করে তোমার কক্ষপথ কী হচ্ছে, বাড়ছে। এই এক্সাম্পলটা আমাদের প্রমাণ করে দেয় যে একটা করে কক্ষপথ আমাদের কী হচ্ছে, বাড়ছে, অর্থাৎ এখানে অ্যান্সার কোনটা হবে, বৃদ্ধি পেতে থাকে, দ্যাট ইজ দ্য অ্যান্সার ইয়ার, ঠিক আছে। ইলেকট্রন কক্ষপথ সংখ্যা আধুনিক পর্যায় সারণিতে কী হবে, বৃদ্ধি পায়। কেন বৃদ্ধি পায়, কারণ ক্লিয়ারলি আমরা দেখতে পাচ্ছি যে হিলিয়ামে একটা ছিল, দেখো, নিয়নে দুটো এলো, ক্রিপ্টনে তিনটে, সরি, আর্গানে তিনটে, ক্রিপ্টনে কটা এলো, চারটে এলো। চলো নেক্সট, পরের প্রশ্ন, পরেরটা, পটাশিয়াম থেকে সিজিএমের দিকে, ঠিক আছে, লিথিয়াম, সোডিয়াম, তারপরে পটাশিয়াম, তারপরে রুবিডিয়াম, তারপরে তোমাদের সিজিয়াম, তারপর তোমাদের ফ্রেনশিয়াম। তো আমি তোমাদের বলেছিলাম যে রাসায়নিক বিক্রিয়াশীলতা কিন্তু ধাতুর ক্ষেত্রে নিচের দিকে কী হয়, বৃদ্ধি পায়। যদি এটা অধাতু হতো কী হতো, উল্টো হতো। তো ধাতুর ক্ষেত্রে কী হয়, বৃদ্ধি পায়, তেন্স এখানে কী হবে, বৃদ্ধি পেতে থাকে। কারণ তোমাকে কোথা থেকে কোথায় যেতে বলেছে, দেখো, পটাশিয়াম থেকে সিজিয়ামের দিকে যেতে বলেছে, ডেফিনেটলি ধাতু, এরা ধাতুদের ক্ষেত্রে কী হবে, বৃদ্ধি পাবে। সব থেকে ওপরে যেটা থাকে লিথিয়াম, সব থেকে কম রিঅ্যাক্টিভ বা বিক্রিয়াশীল হয়। সব থেকে নিচের দিকে যেটা থাকে ফ্রেনশিয়াম, এটা রেডিও অ্যাক্টিভ হয়, মানে ইনস্ট্যান্ট বিক্রিয়া করে, ঠিক আছে। তো নিচের দিকে কী হয়, রাসায়নিক বিক্রিয়াশীলতা বা কেমিক্যাল রিঅ্যাক্টিভিটি বৃদ্ধি পায়।